আয় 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 আমার হাতে আসে না, দেখ আমার হাতে খাবার নেই। তুই লোভনীয় মানুষ, লোভনীয় খাবার নিয়ে দাঁড়ায়। তো আজকের কবুতরের ভিডিও এই পর্যন্ত, এবং ওই যে পিছনে ঘুষিটা উড়ে গেল ও তারের মধ্যে বসছে, ও খেতে আসবে, হচ্ছে আমাদের দেশি চিত্রা গরু। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, খোদা হাফেজ। এবং গরুটি উড়ে যাচ্ছে লাস্ট পর্যন্ত। এসো এসো সবাই কাছে এসো। এই যে চলে আসছে, খাও। আচ্ছা 4 তারিখ না 3 তারিখ? 4 তারিখ। আজকে ছাদটা অনেক বড় লাগতেছে না? পরিষ্কার করানো হয়েছে যে অনেকদিন পরে। এসো, আর কে আসবা? এসো এসো এসো। আর কে আসবা? আসো। ফেলে দিব, ফেলে দিব। ইস, বসতে পারলো না। রেসের বাচ্চাটা বড় হয়ে গেছে। ওদেরকে খাবারটা এক পাশে দিব, সব জায়গায় দেওয়া যাবে না, নোংরা করবে। কোনটার ভিতর? না, কবুতরের খাবার নিয়ে এসো। এখানে আছে আর ভিতরে কিছু আছে। না, কবুতর একটু বেশি খাবার লাগে, পাখিদের খাবার আছে, ঠিক আছে। হ্যাঁ বাজার। এই যে আজকে এদের পানির পটটা পরিষ্কার করাইছি, ওকে দিয়ে, আপনাকে দিয়ে। না এখন এইভাবে দিচ্ছি, মেপে দিই, বাট এখন দিলাম এমন করে। এখন পাখিদের দুইটাই তিনটাই বাইরে বাইরে দিয়ে গেছিলাম ওদের হাতে। দিলে একটা খাঁচায় দাও, এই যেভাবে দেখছো বিজার মধ্যে বসে আছে, তো মরে যাবে ঠান্ডা লাগে। ঘুঘুরকে তো ঠান্ডা লাগে অন্য পাখির চেয়ে অনেক বেশি। দেখ তাহলে ওর ভিতর যে পড়ে বসে আছে কেন? এই যে হাঁটতে পারতেছে না। না, এটা